গুড মর্নিং প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা আলোচনা করেছি সেন্টেন্স কানেক্টরস এবং তাদের পারপাসগুলি। তার মধ্যে আমরা 5টি পারপাস নিয়ে আলোচনা করেছি। আজকে প্রিয় শিক্ষার্থী, আমি 6 নম্বর পারপাস থেকে আলোচনা শুরু করব। তোমাদেরকে আজকের আলোচনায় স্বাগতম। দেখো প্রিয় শিক্ষার্থী, আমরা লিখেছি কানেক্টর নাম্বার 6, কানেক্টরস ফর শোয়িং রেজাল্ট। কিছু কিছু কানেক্টরস আছে যেগুলি রেজাল্ট মানে ফলাফল নির্দেশের জন্য ব্যবহৃত হয়। তবে আমি এই এক্সাম্পলে যাওয়ার আগে একটা জিনিস বলে রাখি, আর সেটা হচ্ছে আমরা connectors বলতে বুঝি connectors are linking that connect to sentences or to ideas of sentences, and usually they are used at the beginning of a sentence. Connectors বলতে আমরা বুঝি এমন কতগুলো লিঙ্কিং ওয়ার্ড যেগুলি দুইটি সেন্টেন্সকে যুক্ত করে অথবা দুইটি সেন্টেন্সের ধারণাকে যুক্ত করে। এখন সাধারণত এই কানেক্টরস গুলি বাক্যের শুরুতে অর্থাৎ সিম্পল সেন্টেন্সের শুরুতে ব্যবহৃত হয়। তাহলে প্রিয় শিক্ষার্থী, দেখো এখানে যে রেজাল্ট প্রকাশের জন্য যে কানেক্টরস গুলি ব্যবহৃত হয় সেগুলো হচ্ছে as a result, as a consequence, consequently, accordingly, for this reason, so, therefore, অতএব, ফলে এরকম অর্থ প্রদান করে। আর এখানে একটা एग्जांपल দেওয়া আছে, সেগুলো একটু খেয়াল করো। he wasted his time, সে তার সময় অপচয় করলো। he did not work hard, সে কঠোর পরিশ্রম করেনি। as a result, ফলে he did not succeed, সে সফল হয়নি। প্রিয় শিক্ষার্থী, এই যে সময় অপচয়, কঠোর পরিশ্রম না করা, এগুলার ফলাফল কি? এই কারণগুলির ফলাফল হচ্ছে সে সফল না হওয়া, মানে ব্যর্থ হওয়া। এই ফলাফল প্রকাশের জন্য he did not succeed, এটা একটা সিম্পল সেন্টেন্স। এই সেন্টেন্সের শুরুতে অর্থাৎ এই যে হি সাবজেক্টের শুরুতে এখানে গ্যাপ দেওয়া আছে, এই গ্যাপের মধ্যে আমরা কি বসিয়েছি? as a result কানেক্টরটা বসিয়েছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা চাইলে যে এই as a result এর জায়গায় as a consequence, consequently, accordingly, for this reason, so, therefore যে কোনো একটি ব্যবহার করতে পারো। ঠিক আছে? এবার আসো প্রিয় শিক্ষার্থী, পরেরটাতে আমরা যাচ্ছি 7 নম্বর। এটা হচ্ছে কানেক্টরস ফর কনসেশন, অর্থাৎ কিছু কিছু কানেক্টর আছে যেগুলো ব্যবহৃত হবে কনসেশন। কনসেশন মিন্স টু টেক সামথিং টু বি গ্রান্টেড, অর্থাৎ কোনো কিছুকে নিশ্চিত বা সন্দেহাতীত ভাবে ধরে নেওয়া। এরকম অর্থ প্রকাশের জন্য যে কানেক্টরস গুলি ব্যবহৃত হয় সেগুলো হচ্ছে আনডাউটেডলি, ডাউটলেসলি, নো ডাউট, ন্যাচারালি, অর্থাৎ নিঃসন্দেহে বা স্বাভাবিকভাবে। একটা एग्जांपल দেওয়া আছে, দেখো প্রিয় শিক্ষার্থী, হি রাইটস পোয়েমস, তিনি কবিতা লেখেন। হি অলসো রাইটস লিটারারি ক্রিটিসিজম, তিনি সাহিত্য সমালোচনাও লিখেন। अगेन, তাছাড়া হি অ্যাড্রেসেস ডিফারেন্ট সেমিনার, তিনি বিভিন্ন সেমিনারে অ্যাড্রেসেস মানে স্বাগত বক্তব্য প্রদান করেন। আনডাউটেডলি হি ইজ এ গ্রেট স্কলার, নিঃসন্দেহে তিনি একজন বড় পণ্ডিত। অর্থাৎ যার এত গুণ আছে, কবিতা লিখতে পারেন, সমালোচনা, সাহিত্য সমালোচনা লিখতে পারেন, স্বাগত বক্তব্য প্রদান করতে পারেন, এই যে এত গুণাবলী যার আছে, নিঃসন্দেহে আমরা বলতে পারি সেই ব্যক্তি হচ্ছে হি ইজ এ গ্রেট স্কলার, একজন মহান পণ্ডিত। তাহলে এই যে নিশ্চয়তা বা সন্দেহাতীত কোনো কিছু ব্যক্ত করার জন্য আমরা এই কানেক্টরস যে কোনো একটা ব্যবহার করতে পারি। হি ইজ এ গ্রেট স্কলার। প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে একটা সিম্পল সেন্টেন্স। তার আগে অর্থাৎ এখানে হি এর আগে একটা গ্যাপ দেওয়া আছে, সেই গ্যাপে আমরা সেন্টেন্স কানেক্টর হিসেবে আনডাউটেডলি শব্দটা বসিয়েছি। এবার আসুন প্রিয় শিক্ষার্থী, নাম্বার 8, কানেক্টরস ফর রিফর্মুলেশন। অর্থাৎ রিফর্মুলেশন মানে পরিবর্তন, রূপান্তর। অর্থাৎ কিছু কিছু কানেক্টরস আছে যেগুলি পরিবর্তনের জন্য, রূপান্তরের জন্য বা ব্যাখ্যা প্রদানের জন্য ব্যবহৃত হয়। অর্থাৎ বক্তা কোন একটা কথা বলে যাচ্ছে, ওই কথাকে পরিবর্তন করে একটু রূপান্তর করে অন্যভাবে উপস্থাপন করা, সেই ক্ষেত্রে
এই কানেক্টরস গুলি ব্যবহৃত হয়, সেটা হচ্ছে ইন আদার ওয়ার্ডস, দ্যাট ইজ টু সে, বিশেষ করে এই দুটি কানেক্টর ব্যবহৃত হয়। কিভাবে একটু খেয়াল করে एग्जांपल আছে, লোড শেডিং ইজ দ্য সাসপেনশন অফ পাওয়ার সাপ্লাই। এখানে লোড শেডিং এর সংজ্ঞা বা পরিচয় দেওয়া হচ্ছে, লোড শেডিং হচ্ছে বিদ্যুৎ সরবরাহের সাসপেনশন, বিচ্যুতি বা বিভ্রাট, এক কথায় বিদ্যুৎ বিভ্রাট। লোড শেডিং হচ্ছে তাহলে বিদ্যুৎ সরবরাহের বিচ্যুতি। আর ইন আদার ওয়ার্ডস, এই যে সাসপেনশন অফ পাওয়ার সাপ্লাই না বলে যদি একটু অন্যভাবে বলি, ইন আদার ওয়ার্ডস, অন্য ভাষায়, ইট ইজ দ্য ডিসকন্টিনিউটি অফ দি সাপ্লাই অফ ইলেকট্রিসিটি, এটি হচ্ছে বিদ্যুৎ সরবরাহের ডিসকন্টিনিউটি, তাও বিচ্যুতি বা স্থগিতকরণ। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী, তাহলে সাসপেনশন অফ পাওয়ার সাপ্লাই এই কথাটাকে অন্য ভাষায় ইন আদার ওয়ার্ডস বলে অন্য ভাষায় যখন বর্ণনা করা হয়েছে, ইট ইজ দ্য ডিসকন্টিনিউটি অফ দি সাপ্লাই অফ ইলেকট্রিসিটি, তাহলে আগের কথাকে একটু পরিবর্তন করে বর্ণনা করা হয়েছে, মানে অন্য ভাষায় বর্ণনা করা হয়েছে। ওইরকম বর্তমানে আমরা এখানে কি ব্যবহার করছি, ইন আদার ওয়ার্ডস এই কানেক্টরটা ব্যবহার করছি, এবং আমরা সেটা দেখতে পাচ্ছি, তাও একটা সিম্পল সেন্টেন্সের শুরুতে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ ইট ইজ দ্য ডিসকন্টিনিউটি অফ দি সাপ্লাই অফ ইলেকট্রিসিটি, এটা একটা সিম্পল সেন্টেন্স। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, এবার আমরা শুরু করব 9 নম্বর থেকে, সেটা হচ্ছে কানেক্টরস ফর সামারাইজিং অর কনক্লুডিং। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, কিছু কিছু সেন্টেন্স কানেক্টরস আছে যেগুলো দিয়ে আমরা কি বোঝাই, মানে সামারাইজিং সারসংক্ষেপ বা কনক্লুডিং কোনো কিছু সমাপ্তি বা পরিসমাপ্তি টানার জন্য আমরা ব্যবহার করে থাকি। আর সেগুলো হচ্ছে ইন কনক্লুশন, ইন শর্ট, ইন ব্রিফ, টু সাম আপ, টু সামারাইজ, টু কনক্লুড, অন দা হোল। এই সবগুলোর অর্থ হচ্ছে সংক্ষেপে বা মুডের উপর ইত্যাদি। তো एग्जांपल একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থী, ম্যাকবেথ কিল দ্য কিং টু অ্যাসেন্ড এ থ্রোন। ম্যাকবেথ একটা হচ্ছে শেক্সপিয়ারের নাটক, এবং এটা হচ্ছে নাম চরিত্র, প্রধান চরিত্র। ম্যাকবেথ রাজাকে হত্যা করলো, টু অ্যাসেন্ড এ থ্রোন মানে সিংহাসনে অ্যাসেন্ড করতে, আরোহণ করতে। দেন হি কিল মেনি আদার্স, সে আরো অনেককে হত্যা করেছে, টু মেক হিজ ওয়ে স্মুথ, তার পথকে মসৃণ করার জন্য। টু সাম আপ, ম্যাকবেথ টার্ন ইনটু এ ফিল্ম। সবশেষে বলতে পারি, পরিসমাপ্তিতে বলতে পারি, মুদ্রা কথা হলো ম্যাকবেথ একজন পাষণ্ডে পরিণত হয়েছে। অর্থাৎ যে রাজাকে হত্যা করলো, যে অনেক মানুষকে হত্যা করলো, এত অপরাধ, এই সবকিছু যে আমরা সংক্ষেপে বলতে পারি, ম্যাকবেথ হচ্ছে একজন পাষণ্ড ব্যক্তিতে পরিণত হয়েছে, রূপান্তরিত হয়েছে। এই যে মূল কথাটা সংক্ষেপে যদি আমরা উপস্থাপন করি, এত খারাপ কথা না বলে এক কথা যদি বলি, তিনি একজন পাষণ্ড, এইরকম সার সংক্ষেপ তুলে ধরার জন্য ইন কনক্লুশন, ইন শর্ট, ইন ব্রিফ, টু সাম আপ, টু সামারাইজ, টু কনক্লুড, অন দা হোল, যে কোনো একটা চাইলে তুমি টু সাম আপ এর জায়গায় বসাতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, এবার আসো 10 নম্বরে, কানেক্টরস টু এমফাসাইজ। কিছু কিছু কানেক্টরস আছে যেগুলো এমফাসাইজ মানে জোর প্রদানের জন্য ব্যবহৃত হয়, আর সেগুলো হচ্ছে at any rate, in any case, anyhow, anyway, মানে যেভাবে হোক, যে কোনো প্রকারে ইত্যাদি অর্থ প্রকাশ করে। তো প্রিয় শিক্ষার্থী, একটা एग्जांपल দেখো, I am not sure what time I will arrive, আমি জানি না কখন আমি ফিরব। maybe 7 or 8, হতে পারে 7টা বা 8টা, এই যে দুদুল্যমান। হ্যাঁ, কিন্তু পরের বাক্যে নিশ্চিত জোর প্রদান করে বলা হচ্ছে যে at any rate, যে কোনো প্রকারে, I will be certainly there, নিশ্চয়ই আমি সেখানে যাব বা পৌঁছবো, before 8:30, অর্থাৎ 8:30টার আগে। এই যে 8:30টার আগে নিশ্চয়ই আমি সেখানে যাব, এই কথাটা জোর দিয়ে বলার জন্য শুরুতে এটা একটা সিম্পল সেন্টেন্স, সিম্পল সেন্টেন্সের শুরুতে at any rate এই কানেক্টরটি ব্যবহৃত হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, চাইলে ইন এনি কেস, এনিওয়ে, এনিহাউ, যে কোনো একটা কানেক্টর চাইলে তোমরা ব্যবহার করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, এবার আসে 11 নম্বরে, কানেক্টর ফর নেগেটিভ কন্ডিশন। একটা কানেক্টর আছে যেটা নেতিবাচক কন্ডিশন, অবস্থা তুলে ধরার জন্য ব্যবহৃত হয়,
আর সেটা হচ্ছে আদারওয়াইজ। সেটা হচ্ছে কি আদারওয়াইজ, অন্যথায় বা নইলে, এরকম অর্থ প্রকাশ করে। যেমন এক্সাম্পল দেওয়া আছে ইউ মাস্ট স্টাডি হার্ড, তোমাকে অবশ্যই পড়ালেখা করতে হবে, আদারওয়াইজ নইলে, অন্যথায় ইউ উইল ফেল, তুমি ব্যর্থ হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী, ইউ উইল ফেল এটা একটা সিম্পল সেন্টেন্স। এই যে অন্যথায় নইলে নেগেটিভ কন্ডিশন তুলে ধরার জন্য এই সিম্পল সেন্টেন্স শুরুতে আমরা আদারওয়াইজ এই সেন্টেন্স কানেক্টরটি ব্যবহার করেছি। প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো আমরা 12 নম্বর পারপাস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে কানেক্টরস ফর অপোজিট অফ লিসনার্স এক্সপেকটেশন। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, কিছু কিছু সেন্টেন্স কানেক্টর আছে যেগুলো হচ্ছে লিসনার্স এক্সপেকটেশন, শ্রোতার প্রত্যাশার বিপরীত, অপোজিট, বিপরীত কোনো কিছু যুক্ত করার জন্য বা গুরুত্ব আরোপ দেওয়ার জন্য যে কানেক্টর গুলো ব্যবহৃত হয় সেগুলো হচ্ছে ইনফ্যাক্ট, অ্যাকচুয়ালি, ইনডেড, অ্যাজ এ ম্যাটার অফ ফ্যাক্ট ইত্যাদি। আর একটা এক্সাম্পল দেওয়া আছে, প্রিয় শিক্ষার্থী খেয়াল করো। এখানে একটা কোশ্চেন দিয়ে শুরু হয়েছে এক্সাম্পলটা, ডিড ইউ মিট দ্য মিনিস্টার, তোমরা কি মন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছো? ইয়েস, হ্যাঁ। ইনফ্যাক্ট হি আস্কড আস টু লাঞ্চ, প্রকৃতপক্ষে তিনি আমাদেরকে লাঞ্চের জন্য আমন্ত্রণ জানিয়েছেন, অনুরোধ করেছেন। এখানে একটা জিনিস খেয়াল করো, এই বক্তব্য মানে হি আস্কড আস টু লাঞ্চ, এই বক্তব্যের যে শ্রোতা, অর্থাৎ এখানে আগের যে প্রশ্নকর্তা হচ্ছে এই বাক্যের শ্রোতা। সে মনে করেছিল যে তোমরা কি মন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছো? সে উত্তর আশা করেছিল যে হ্যাঁ আমরা সাক্ষাৎ করেছি, কিন্তু তার ধারণারও বাইরে যে তিনি শুধু সাক্ষাৎ করে নাই, বরং তিনি আমাদেরকে লাঞ্চের দাওয়াত দিয়েছেন। হ্যাঁ, তাহলে লার্নার্স এক্সপেকটেশন, শ্রোতার প্রত্যাশার বিপরীত কিছু এখানে কি করা হয়েছে, যুক্ত করা হয়েছে, অনেকটা গুরুত্ব আরোপ করা হয়েছে। সেজন্য এখানে বলা হয়েছে কি দেখো, ডিড ইউ মিট দ্য মিনিস্টার? ইয়েস, ইনফ্যাক্ট হি আস্কড আস টু লাঞ্চ, ইয়েস, হ্যাঁ আমরা সাক্ষাৎ করেছি, তিনি আমাদেরকে লাঞ্চের জন্য অনুরোধ করেছেন, লাঞ্চের দাওয়াত দিয়েছেন প্রকৃতপক্ষে। এই যে তাহলে এটা গুরুত্ব আরোপ করার জন্য, শুধু যে সাক্ষাৎ করেছি তা না, তিনি আমাদেরকে দাওয়াতও দিয়েছেন। এই কথাটার উপর গুরুত্ব প্রদানের জন্য, জোর প্রদানের জন্য ইনফ্যাক্ট শব্দটা ধরে তৈরি হয়েছে। প্রিয় শিক্ষার্থী, তোমরা চাইলে অ্যাকচুয়ালি ইনডিড এই কানেক্টরস গুলি ওই জায়গায় বসাতে পারো। তাহলে প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা 6 নম্বর থেকে 12 নম্বর পর্যন্ত সেন্টেন্স কানেক্টরস এর বিভিন্ন পারপাস নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমরা আজকে লেকচারটা বুঝতে পেরেছো। তবে আজকে এ পর্যন্ত, আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থেকো।